আজকের বর নাকি? না না, ওই ওকে বললে আমার তো শুনি হাসতে হাসতে অবস্থা খারাপ। হ্যাঁ, বাসা যে করেন কি এই সময় বাসা গেলে আর আসতে পারবেন? চলে আসবে গাড়িগুলো সাইড দিয়ে রানা ভাই, আপনার যাওয়ার দরকার নেই, আপনি থাকেন। ওরা আবার চিল্লে গেলে সুন্দর করে ইয়ে দেয়।
الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين جعلوا them a bench with the also the engine with comics also join the bench, and also the gearbox what brand that. So now the photo can offer you the web. এবং সামনে যারা উপস্থিত আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আবেগের কথাগুলো বলার চেষ্টা করব। 1974 সালে আমার বাবা মিলন মোটর ওয়ার্কশপ হিসেবে একটি ওয়ার্কশপ পরিচালনা করে। সেখানেও তার কিছু অংশের লোকজন আজও কোথায় এখানে আছে যারা সেই ওয়ার্কশপ সম্বন্ধে জানতো। এখানে তারা আজকে রংপুর শহরে অনেক অনেক ওয়ার্কশপ আছে যার যেখানে যে ওয়ার্কশপের কর্ণধাররা আমাদের ওয়ার্কশপ থেকে আজকে এই জায়গাটায় আসছে। যাই হোক, আজকে 1981 সালে আমার বাবা আপনার এই বাস টার্মিনালে এই মোটর পার্টসের ব্যবসা নিয়ে আসে। যাই হোক, কোনো কারণে হোক এইখানে ব্যবসায় সে সফল হতে পারে নাই অবশ্য। সেই জায়গাটাই আবার তারা করে আমার আজকে 2019 সালে এসে আমার আজকে একটা চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে যে আমি বাস টার্মিনালে আসছি। এই বাস টার্মিনালে আমি আমার বাবাকে, আমার বাবা এখনো জীবিত আছেন, আমি আমার বাবাকে সফলতা দেখিয়ে থাকবো যে বাবা তুমি তখন পারো নাই, আমি তোমার এই সফলতা আমি দেখাবো যে আমি এখানে সফল হতে পারছি এই ব্যবসার সাথে, এবং এটা আমার একটা আন্তরিক ইচ্ছা। সেটা যাই হোক, সর্বোপরি প্রথম বিষয় হলো যে আজকে এখানে ডিরেক্টর সাহেব আছেন। আমাকে যখন ডাকা হলো ঢাকায় এশিয়া মোটরসের হেড অফিসে, তখন ওনারা ডাকার পরে আমার যখন ইন্টারভিউ নেওয়া বলা হলো, আমি বললাম যে দেখেন গাড়ি বাংলাদেশে আমি যেটা দেখতেছি যে এই বিভিন্ন কোম্পানি, আমি তারা কোম্পানির নাম উল্লেখ করাটা আমার জন্য ঠিক হবে না, বিভিন্ন কোম্পানি গাড়ি নিয়ে আসতেছে, গাড়ির কিস্তি পরিশোধ করার পূর্বেই সেই গাড়িগুলা আজকে বোঝা হয়ে যাচ্ছে, যেটা আমাদের আসলে আমাদের পক্ষে মানে আমাদের এই মানুষগুলোর জন্য উন্নয়নের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। শুধু টাকাটা তারাই কোনোভাবে নিয়ে নিচ্ছে। তা আজকে যদি আপনি ভালো প্রোডাক্ট দেন তাহলে আমি এখানে আগ্রহ প্রকাশ করবো, আমি ডিলারশিপ আমি নেব, এবং আমার কথা হলো যে ভালো প্রোডাক্ট ছাড়া আমি কোনোভাবেই ডিলারশিপ নেব না। যাই হোক, আমার মনে হয়েছে যে আজকে কোনো গাড়ি দেখে ওনাদের আন্তরিকতা থেকে এই গাড়ির যেমন আমার ছেলেকে আমি বললাম যে দেখো তো বাবা পুরনো গাড়ির ব্যাপারটা কি, বৈশিষ্ট্যটা কি, কারণ এখন ইন্টারনেটের যুগ, এখন আপনার সব কিছুই পাওয়া যায়। যাই হোক, সে ক্লাস 9-এ পড়ে সে বের করলো যে বাবা এই সে ওয়ার্ল্ডে 1 নম্বর, তার এই কিছু ধারণা আমাকে দিল আর কি, যাওয়ার আগে আমাকে ধারণা দিল। এই ধারণা থেকে আমি বুঝতে পারলাম যে না, এই গাড়িটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, কোনোভাবেই মানে ভালো, এবং সমস্যাগুলো কোথায় পরে যখন ওনার সাথে কথা বলে আসলাম, আসে দেখলাম সমস্যাগুলো কোথায়। বিগত সময় যারা এখানে নিয়ে আসছিল গাড়ি, বাংলাদেশে নিয়ে আসছে প্রাণ কোম্পানি, তারা এই গাড়িটার কোনো প্রকার সেবা দেয় নাই। আচ্ছা, এই সময়কালের মধ্যে আমি আজকে উদ্বোধন, কিন্তু আমি তো আসলে এই বিষয়টা নিয়ে গত 6 মাস থেকেই তো তাদের সাথে আজকে এশিয়া মোটরসের সাথে জড়িত হয়ে গেছি। আমি দেখছি যে তাদের বিভিন্ন প্রোগ্রামে তারা কোনো পণ্য যদি কোনো কাস্টমারের কাছে বিক্রি করে, এশিয়া মোটরস কোনো পণ্য কাস্টমারের কাছে বিক্রি করে, সেই লোকটি এশিয়া মোটরসের পরিবারের সদস্যের মতো হয়ে যায়। আমি এটা দেখছি, আমি দেখে আরও অভিভূত হয়েছি যে এই আসলেই এনাদেরকে নিয়ে মানুষের কাছে কমিটমেন্ট করলে সেই কমিটমেন্ট আমাদের রক্ষা করা সম্ভব, এবং সেই উদ্দেশ্য দিকগুলো বিবেচনা করে আজকে ওনাদের যে আন্তরিকতা, আজকে অনেক বড় বড় অফিসার যারা অনেক বেশি পয়সা পায় কিন্তু তার মানে বেতন পায়, কিন্তু তাদের আন্তরিকতা আচরণ কোনোভাবেই মনে হয় না যে তারা অনেক বেশি বেতন পায়, তারা অনেক বেশি ফ্যামিলিয়ার। আমি ওনাদেরকে দেখছি, ঢাকাতেও দেখছি, এখানেও আসে দেখছি। এই জায়গা থেকে আমার আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে যে আজকের প্রথম ভবিষ্যতে অবশ্যই অনেক ভালো কিছুতে যাবে, আমরা এটা আশা করতেছি। আর এখানে আজকে আমার আসলে আমি মানে এমন একটা ব্যাপার যে প্রতিটি মানুষ আমার অনেকটাই আপন, 90% মানুষ আমার অনেকটা আপন। আমি বলি, আমার বন্ধু বান্ধবকেও বলি যে কর্ম করো, সেটা যদি ছোট হয় তাও কর্ম করো, যদি বড় হয় তাও কর্ম করো, সম্পর্ক আলাদা জায়গা, কর্ম আলাদা জায়গা। আর এখানে বিষয়টা আজকে এই প্রতিষ্ঠানে যে ছেলেটা গাড়ি বসলে, ওই ছেলেটা আমার বন্ধু মানুষ। আমার কথা হলো তুমি কাজ করে খাও। অনেক বেকার ছেলে পেলে আছে নেশা করে। আমি বলছি দেখো, তোমরা যদি মনে করো তোমরা ইচ্ছা করলে কাগজ কুড়াইতে পারো, সারাদিন যদি কাগজ কুড়াও, আমি লিখে দেবো যে একদিন যদি সারাদিন কাগজ কুড়াও মিনিমাম 400 টাকার কাগজ কুড়াইতে পারবা। বাংলাদেশে এত পরিত্যক্ত সম্পত্তি আছে যেটা আমরা আসলে চোখে দেখি না।
আমাদের পলিথিন দিয়ে আমাদের দেশ বেঁচে যাচ্ছে। অথচ এই পলিথিনগুলোকে রিসাইক্লিং করে রিউজ করে আমরা করতে পারি। আমরা কিন্তু মানে বাই প্রোডাক্টের প্রক্রিয়াগুলোকে আমাদের আরও গতিশীল করতে হবে এই দেশেরটা উন্নত করার জন্য। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যাদেরকে ভালোবাসি, যে এই যে আমাদের সন্তান, তাদের জন্যই তো আমরা সব করতেছি। আমাদের এই সন্তানদেরকে ভালো রাখতে গেলে আমাদেরকে কিন্তু অবশ্যই চিন্তা করতে হবে নিজের স্বার্থ নয়, ভবিষ্যৎ সন্তানরা কীভাবে ভালোভাবে সুন্দরভাবে থাকবে, জীবনযাপন করবে, সেই চিন্তাগুলো করে আমাদেরকে সবাইকে সততা, ন্যায়, নিষ্ঠা এবং নৈতিকতার সাথে জীবনযাপন করে এই দেশটা করতে হবে। ভবিষ্যতে যেন এই দেশটা যেন অবশ্যই আমরা যেন আজকে যারা ওই 41 সালের উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই 41 সালের লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা যেন পরিপূর্ণ করতে পারি, এখানে আমরা সেইভাবেই কাজ করব। আসলে সৎ থাকার তৃপ্তি এটা কতটুকু, এটা যারা সৎ থাকে না তারা কোনোদিনও বুঝতে পারবে না। আমি মাঝে মাঝে বলি যে 7টা দিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি সততার সাথে জীবনযাপন করে, তারা তাহলে আর কোনোদিন বলবে না যে আমরা অসৎভাবে জীবনযাপন করবো। সততার যে শান্তি, এই জায়গাগুলো, এই বিষয়গুলো পরিলক্ষিত হয় না। যাই হোক, হয়তোবা আজকের এই উদ্বোধনী প্রক্রিয়ার কথা ফাঁকে ফাঁকে অন্য অনেক কথাগুলো চলে আসলো। এই কথাগুলো আসলে বলার উদ্দেশ্য হলো আমি এখান থেকে পয়সা ইনকাম করতে আসি নাই। আমার কথা হলো যে ওই যে আজকে ওনারা অনেকেই উপলব্ধি করতে পারছে, আজকে যদি এখানকার গতিশীল বেকার ছেলেপেলেরা যদি আজকে গতি তৈরি করে ভালো একটা প্রোডাক্ট নিয়ে নিশ্চিন্তভাবে এই প্রোডাক্টের পয়সাটা পরিশোধ করা এবং নিজের জীবনটা ভালোভাবে পরিচালনা করতে পারে, আমি সেই লক্ষ্যে চিন্তা করে যাব, কাজ করে যাব। বাকিটা আপনারা অনেকেই মানে বিষয়টা হলো যে এখানে এই চিন্তা চেতনা করে কাজ করব। আমার এইটা উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি জানি না কতটুকু সফল হব। আপনারা আমাকে দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি এখানে এটার যে পরিপূর্ণ যে আজকে ওনারা যারা বললো সার্ভিসের বিষয়গুলো, এগুলো সমস্ত বিষয়গুলো আমরা পরিপূর্ণতার সাথে করতে পারি। আজকে যে আমার যে চিন্তা চেতনা, লক্ষ্য উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্যগুলো পূরণ করতে পারি যাতে আমরা ভবিষ্যতে ক্লিয়ার করতে পারি। আর আসলে আমি মূলত ওই এসিআইয়ের সাথে যে এসিআই প্রোডাক্ট ভালো, এই ধারণাটা আসছে অন্য একটা জায়গা থেকে। আমি একজন খামারি, আমার এখানে আমি কিছু ঠিকাদারি ব্যবসা করছি। আমার বড় ভাই আছে এখানে, যিনি আমাকে ব্যবসায় প্রতিষ্ঠিত করছে। উনি সেই ঠিকাদারি ব্যবসায় প্রতিষ্ঠিত করার পরেও আমার কেন জানি শখ, আমি একটু খামার করলাম। অনেক পরিত্যক্ত গরু থেকে যেটা ফেলে দেয়, যে গরুগুলো ফেলে দেয়, সেই গরুগুলো নিয়ে এসে আমি খামার করে তুলছি। এবং আজকে রংপুরে আমি রংপুর ডেইরি ফার্মার অ্যাসোসিয়েশনের সভাপতি। আজকে খামারি অ্যাসোসিয়েশনের সভাপতিরা ঠিকই আছে। আজকে খামারিদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনায় বিভিন্ন সময় আপনার এখানে যদিও আমাদের এই মঞ্চে একজন সরকারি কর্মকর্তা আছেন, তারপরেও আমি বলি যে আমাদের সরকারি কর্মকর্তারা বিভিন্নভাবে আমাদের মানুষকে একটু দূরে রাখতে চায়, কাছে রাখতে চায় না, বিভিন্ন কৌশল অবলম্বন করে। আজকে ডেইরি সেক্টরে আমার রংপুরে এখানে আজকে সেই ভেদাভেদ আমি দূর করে দিয়েছি, যে আমার খামারিরা যেন সেবা পায়, সেই চেষ্টা করার আমি প্রচেষ্টার মধ্যে আমি কাজ করছি। যাই হোক, সেইখানে আমি এসিআই মোটরসের আমি যে খামারে যে ডেভেলপ করছি, সেই ডেভেলপ করার জন্য এসিআই মোটরসের এসিআই অ্যানিমেল হেলথের কিছু আপনার মনে করেন যে গুরুত্বপূর্ণ মেডিসিন, গুরুত্বপূর্ণ সিমেন্ট, এই জিনিসগুলো আমাকে এই উন্নয়ন করার ক্ষেত্রে কাজে লাগছে। তখন থেকেও কিন্তু আমার ধারণা হয়েছে যে এসিআই মোটরস, এসিআই কোম্পানি আপনার কমিটেড, ভালো জিনিসের কমিটেড, তাদের যে চিন্তা চেতনা, এটা ভালো জিনিস নিয়ে মানুষকে যাতে ভালো সেবা দেওয়া যায়, মানুষের উন্নয়নের সাথে তো কাজ করা যায়। এই দেশের যে আছে সর্বোপরি দেখতেছি যে আগামীতে যে আমরা 2030 সালের মধ্যে বাংলাদেশে এসডিজির যে কথা বলা হচ্ছে, টেকসই উন্নয়নের কথা বলা হচ্ছে, সেই টেকসই উন্নয়ন যদি আমাদের সফল করতে হয় তাহলে অবশ্যই টেকসই পণ্য লাগবে। টেকসই পণ্য ছাড়া টেকসই উন্নয়ন করা কোনোদিনও সম্ভব না। আর এসিআই মোটর যেহেতু সেই টেকসই পণ্য সরবরাহ করতেছে, সেহেতু যাই হোক, সর্বোপরি সেই জন্য এসিআই মোটরসকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা সবাই সহযোগিতা করবেন। পণ্যটি যদি ভালো হয় তাহলে আরেকজনকে বলবেন, পণ্যটি যদি খারাপ হয় তাহলে আমাকে বলবেন, এসিআই মোটরসের কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবেন। আমরা আমাদের ভুল, দোষ, ত্রুটি আপনার বিনয়ের সাথে সংশোধন করার চেষ্টা করব। আজকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সর্বোপরি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মিলন ভাইকে। আমরা অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের মিলন ভাইয়ের শোরুমের শুভ উদ্বোধন করব। আমাদের
কেউ dance। আপনি তো ফোটানোর কাস্টমার না, আপনি এর সাথে সরি করবেন না। Go there. Please, some free dance. Freestyle dance, please. ঘোড়া তিনটে একসাথে করেন। নাচ নাচ। গাড়িটা পিছনে ব্যাগ দাও, পিছনে ব্যাগ দাও।